আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু সেফটেক। আমার হাতে একটা সারফেস ল্যাপটপ দেখতে পাচ্ছেন। আমরা সারফেস ল্যাপটপ নিয়ে কাজ করি। আমাকে অনেকেই প্রশ্ন করেন ফোন দিয়ে এবং ইউটিউবে কমেন্ট করে জিজ্ঞেস করেন সারফেসের কাজ করে কিনা। আমরা সারফেসের কাজ করে থাকি। এখানে অনেকগুলো সার্ভিস আছে। এগুলো হচ্ছে নো পাওয়ারে রিসিভ হয়েছে। এটা হচ্ছে ডিসপ্লে সমস্যা ছিল, এটা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে। আমি ওল্ড ডিসপ্লেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে এটার আগের ডিসপ্লে। এরকম ডিসপ্লে এবং ব্যাটারি সব কিছু আমাদের কাছে পাওয়া যায়। সারফেসের যে কোনো পার্টস আমাদের কাছে পাবেন। আপনারা চাইলে সারফেসের সমস্যায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো এবং ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে।